কবি ডাক্তর প্রণয় ফুকনের কবিতা নিঃসৃতা নদীর কথা। এয়া কোনো নারীর কাহিনী নহয়। জি নদীর কোনো সুত নাই, জি নদীয়ে হেরুয়াই পেলাইছে অকালতে বুকুর গভীরতা, সেই নিঃসৃতা নদীর বুকুত সম্ভব নহয় সাগর সন্ধানী যাত্রা। নিঃসৃতা নদীর কোনো নারীবাদ নাই, নৃত্য চাঞ্চল্য নাই, কোনো কল্লোল নাই, রূপকথা নাই, নাই কোনো নন্দন তত্ত্ব। নিঃসৃতা নদীর বুকুত নাহে শাওনের প্লাবন, শস্যময় হয়ে নুঠে দুপারর পথার, ঠন ধরে নুঠে কোনো বাণিজ্য শহর, পারত গড়ি নুঠে কোনো উদ্যমী সভ্যতা। নিঃসৃতা নদীর বুকু কেবল বালিময়, দুপারত নাথাকে কোনো কাব্যিক গধূলি, নাথাকে জোর বতাহর লাবণ্য। নিঃসৃতা নদীর বুকুত সৃষ্টি সম্ভব নহয় উত্তাল তরঙ্গ। কিয় এই নির্লিপ্ততা নিঃসৃতা নদীর, কিয় এই নির্বোধ শূন্যতা? কোরবাত নষ্টমণি কোনোবাই তৈয়াৰ কৰা নাইতো বুকুত এক দুর্লঙ্গ বান্ধ লক্ষিতে? আর হঠাৎ যদি বান্ধটো ভাঙি পড়ে এদিন অজানিতে,